হ্যালো বন্ধুরা, আজ 8ই অক্টোবর দুপুরের লাইভ আপডেটে আপনাদের স্বাগত। দেখতেই পাচ্ছেন একটা ঘূর্ণিঝড়ের চিত্রটা দেখুন। 191 কিলোমিটার পার গতিবেগে ঝাপটা রয়েছে এই মুহূর্তে। এটি রয়েছে জাপানের কাছাকাছি অংশে, এটি ওসাকার দিকে যাবে। আপনারা চিত্রটা দেখে রাখুন। তারপরে ভারতের যে ঘূর্ণিঝড় বা নিম্নচাপের কথা বলা হচ্ছে, বা নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় হতে পারে কিনা, যেগুলি আপনারা নিয়মিত শুনছেন, সেটার কি গতি প্রকৃতি হতে পারে, এর সঙ্গে আপনারা কম্পেয়ার করবেন। শুধু চিত্রটা দেখে রাখুন, তাহলে বুঝতে পারবেন যে ঘূর্ণিঝড় কাকে বলে এবং নিম্নচাপ কাকে বলে। দেখতে থাকুন চিত্রগুলি কীরকম হয় যখন উইন্ডিতে আপনারা আপডেট দেখেন। এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওসাকার দিকে চলে যাচ্ছে। আপনাদের দেখাচ্ছি, এই চিত্রটা দেখে রাখলেন। এরপরে দেখুন এদিকে জাপানের যে টোকিও, এটা হচ্ছে টোকিও দিয়ে এটা আবার সমুদ্রের দিকে, আবার সমুদ্রে কিন্তু এটা বেরিয়ে যাচ্ছে। এইরকম একটা ঘূর্ণিঝড় সম্ভাবনা রয়েছে। এবারে জুমটাকে আমরা কমিয়ে দিচ্ছি। আমি আবার চলে যাচ্ছি আজকে 8 তারিখ। এই 8 তারিখ 12টা নাগাদ চলে গেলাম। দেখতেই পাচ্ছেন এই যে ইন্ডিয়া, আমি ভারত, এই যে বঙ্গোপসাগর, এখানে কারসারটাকে ঘোরাচ্ছি। এখানে এটা ভিয়েতনাম, এটা হচ্ছে আন্দামান, এই যেখানটায় বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এখানটায়, এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। এখানে নিম্নচাপটি রয়েছে, বর্তমান নিম্নচাপ দেখতেই পাচ্ছেন। এখানটা একদম পরিষ্কার বোঝা যাচ্ছে, একটু দেখালেই বোঝা যাবে নিম্নচাপের একটা ঘূর্ণাবর্ত রয়েছে। এবারে আমরা সমচাপ রেখাটাকে বা নিম্নচাপ রেখা জানার জন্য যেটি পাওয়া যায় সেটিকে অন করে রাখছি। এই হচ্ছে পুরনো নিম্নচাপ, এখানে ছিল আর কি, এটা আস্তে আস্তে এটা সরে যাচ্ছে। এখন যেটা বলা হচ্ছে যে এই যে নিম্নচাপ, এই যে দেখতেই পাচ্ছেন এল, এই যে বড় রকম রয়েছে এল মতোটা, এইটা এবারে আগামীকাল 24 ঘন্টার মধ্যে 9 তারিখ এটা কিন্তু এইখান থেকে যাওয়া শুরু করবে। তাতে কত শক্তি হয় এবং সেটা কোথায় আঘাত করছে সেটা দেখাবো। সকালের আপডেট যারা দেখেননি, লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশানে। এবং দেখতেই পাচ্ছেন এই যে যেটা দেখাচ্ছিলাম একটু আগে, জাপানের দিকে যাবে, তার চিত্রটা দেখে রাখুন, তার চারপাশ দেখে রাখুন, কালার দেখে রাখুন। এবং এখানেও দেখুন এল কিন্তু রয়েছে এখানে, এটা নিম্নচাপ, তার তো বলাই যাবে। তার সঙ্গে যেটা হচ্ছে, এর সঙ্গে প্রচুর হাওয়া থাকার জন্য এটা হচ্ছে ঘূর্ণিঝড়। এবারে দেখুন যেটা বলছিলাম, এই এল, এতে কি দেখছেন, এতে কিন্তু সেরকম কিছুই নেই, একদম নর্মাল বায়ুর ঝাপটা মোটেই কিন্তু রয়েছে। এবং বঙ্গোপসাগরে দেখুন এই মুহূর্তে এই রকম চিত্র পাওয়া যাচ্ছে। তারপর আজকে দেখাবো আজকে কেমন কোথায় বৃষ্টিপাত হবে, দেখিয়ে দেব। দেখুন এই যে পুরো চিত্রটা দেখাই যাচ্ছে। আস্তে আস্তে ট্র্যাক করছি, ট্র্যাকটাকে চালিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন। এই যে এটা কিন্তু আস্তে আস্তে দেখুন এখানে নেমে পড়েছে, এই যে এটা এইরকম চিত্র। এবং দেখুন এই যে বঙ্গোপসাগর, এবার ওই দিকটা আমি বন্ধ করে দিয়ে জুমটাকে বাড়িয়ে দিচ্ছি। এই দেখুন যেরকম দেখছিলাম গত কয়েকদিন থেকে, আজ যখন আমি বলেছিলাম যে যত সামনে আসবে তত কিন্তু চিত্র পরিষ্কার হবে, আপনারা বুঝতে পারবেন। কারণ আবহাওয়া পরিবর্তনশীল, খবর বাংলাতে সবসময় সঠিক খবর দেওয়া হয়, যেমন সম্ভাবনা পাওয়া যায় তেমন দেখাচ্ছে, তেমন কিন্তু সময় সময়ে আপনাদের আপডেট করে দেওয়া হয়। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যা আজকের যা আপডেট, তাতে কিন্তু এইটিতে গত কয়েকদিনের চিত্র দেখেছিলেন তাতে যা শক্তি হচ্ছিল, এতে কিন্তু সেই রকম শক্তি পাওয়া যাচ্ছে না। অর্থাৎ এটি খুব তাড়াতাড়ি এটা সমুদ্রটা পার করে উপকূলের দিকে চলে যাওয়ার চেষ্টায় রয়েছে, যার ফলে এটিতে কিন্তু সেই রকম শক্তি অর্জন করতে পারবে না, এই মুহূর্তের আপডেট অনুযায়ী বোঝা যাচ্ছে। কিন্তু এর প্রভাবে যেটা হচ্ছে, এই যে এগুলোতে হাওয়া যতটা এরকম ব্রাউন কালার বা ডিপ কালার দেখতে পাবেন, সেই জায়গাগুলোতে একটু হাওয়া হবে। এবং যেহেতু গতকালের আপডেটের থেকেও আজকে কিন্তু দেখাচ্ছে আরও এনার্জিটা কম হয়ে যেতে পারে, সেক্ষেত্রে যেটা হতে পারে এই দীঘা, মন্দারমণি, এই যে মানে অর্থাৎ এই উড়িষ্যার লাগোয়া যে সমস্ত পশ্চিমাঞ্চলগুলি রয়েছে, এই দিকে কিছুটা এর প্রভাবে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে, বা বজ্রপাত হতে পারে, বা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এইটুকু আমি কিন্তু যেটুকু বুঝছি সেটুকু দেখাচ্ছি। আপনারা বজ্র বৃষ্টি মোটেও দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কিন্তু আস্তে আস্তে এইভাবে অন্ধ্রপ্রদেশের দিকে, বা এই যে অন্ধ্রপ্রদেশের দিকে কিন্তু এটা ঢুকে যাচ্ছে। এবং এতে খুব কিন্তু এনার্জি নেই, যেভাবে গতি ঘূর্ণিঝড়ের কোনো সম্ভাবনা কিন্তু নেই, এটি বলে রাখলাম। অনেক চ্যানেলে অনেক জায়গাতে আপনারা শুনছিলেন, অনেক নিউজ পোর্টালেও লেখা হচ্ছিল যে গতি ঘূর্ণিঝড়। আমি কিন্তু কখনোই বলিনি যে গতি ঘূর্ণিঝড় আসছে, সবসময় বলেছিলাম যে এটাই নিম্নচাপ হতে পারে, যদি শক্তি অর্জন হয় তবেই কিন্তু ঘূর্ণিঝড়ের সম্ভাবনা। আপনারা কিন্তু এটা মাথায় রাখবেন।
এইটা চলে যাচ্ছে এই দিকে, এর ফলে যেটা হতে পারে এটা কিন্তু আস্তে আস্তে ওই মহারাষ্ট্রের দিকে চলে যাচ্ছে, এর ফলে বৃষ্টিপাত হতে পারে। এবারে দেখুন আবার একটা লাইন লাগাচ্ছে, এটা হয়তো আবার পরে আসতে পারে। ধরুন একটু দেখিয়ে দিই, এটা টেনে টেনে একটু দেখিয়ে দিই। আবার হয়তো একটু করে লো প্রেশার এরিয়া দেখুন, এই যে 15 তারিখ নাগাদ আবার এই যে এখানে নিম্নচাপ, এখানে নিম্নচাপ, অর্থাৎ মাঝে মধ্যে নিম্নচাপ এরিয়া তৈরি হতে পারে, যার ফলে হয়তো বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে। এই যে দেখতেই পাচ্ছেন, মাঝে মধ্যে দেখতে পাচ্ছেন এই যে আবার একটা এরকম পাওয়া যাচ্ছে লো প্রেশার, কিন্তু এতে কোনো ঝড়ের ব্যাপার দেখা যাচ্ছে না, কারণ ঝড় হলেই কিন্তু এখানে লাল কমলা একটা কালার দাঁড়িয়ে যেত। এই যে দেখতে পাচ্ছেন এখানে হলুদ হলুদ কালার, এই রকম কিন্তু কালার ওর সঙ্গে অ্যাড হয়ে যেত, কিন্তু অ্যাড না হওয়া মানে এর প্রভাবে ম্যাক্সিমাম হয়তো বৃষ্টিপাত কিছুটা দেখা যেতে পারে। চলুন এবারে বজ্র বৃষ্টি মোড়ে দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য ধরে দেখতে হবে, তাহলে কিন্তু আপনারা পুরোটা বুঝতে পারবেন। এখানে আমি চেষ্টা করছি যতটা আপনাদের দেখানো যায়। এই যে দেখতে পাচ্ছি 17ই অক্টোবর, এই সময়তে কি হচ্ছে দেখুন, এই যে এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের বিভিন্ন অংশে কিন্তু প্রকোপ রয়েছে, পুরোপুরি ক্যালেন্ডার অনুযায়ী কিন্তু বর্ষা বিদায় নিয়ে নেবে, কিন্তু তার ফলে কিন্তু এই যে নিম্নচাপগুলি তো বৃষ্টিটাকে ছাড়ছে না, অর্থাৎ এই যে হালকা বিক্ষিপ্তও কিন্তু হতে পারে, হয়তো কিছুক্ষণের জন্য হলো, হয়তো 0.6 মিলিমিটার, 0.7 মিলিমিটার, এইরকম দেখতেই পাচ্ছেন। আমি এবারে ব্যাক করছি, একদম আস্তে আস্তে পেছন দিকে ব্যাক করছি। দেখুন এখানে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কোনো বৃষ্টিপাত আসছে কিনা দেখুন, পরিষ্কার দেখা যাচ্ছে। আমি ট্র্যাক করে করে নিয়ে যাচ্ছি, কখনো কখনো মাঝে মধ্যে কিন্তু দেখুন বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু আসছে, এবং দেখাবো আমি যেটা বলেছিলাম যে নিম্নচাপের যেটা আসছে ওটার প্রভাবে কিন্তু 11 এবং 12 তারিখে বৃষ্টিপাত কিন্তু পশ্চিমবঙ্গে হতে পারে, বাংলাদেশেও হতে পারে। এই যে দেখছেন উড়িষ্যা এবং এখনও পর্যন্ত যে আপডেট আছে তাতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে কিন্তু চলতে পারে, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, তার সঙ্গে হাওড়া, হুগলি, আর এই সবের দিকে কিছুটা, বা দক্ষিণ 24 পরগনা, এদিকে এই বাংলাদেশের দক্ষিণ ভাগে বৃষ্টিপাত হতে পারে, এবং বিভিন্ন জায়গাতে টুকটাক বৃষ্টিপাত এখনও চলবে, মানে খুব ভয়ানক বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত এগুলো চলবে না, মাঝে মধ্যে কিন্তু বৃষ্টিপাত হবে। দেখুন এই যে আমি বলেছিলাম 12 তারিখেও কিন্তু বিক্ষিপ্ত হলেও বৃষ্টিপাত কিন্তু হতে পারে এর প্রভাবে। এই যে নিম্নচাপ এই যেটা ঢুকে গেল, এটা কিন্তু খুব শক্তি অর্জন করছে না, কিন্তু এর প্রভাবে যে সমস্ত জলীয় বাষ্প আবার আসবে, তার ফলে কিন্তু দেখুন এই সব জায়গাগুলোতে কলকাতা, খুলনা, এই আশেপাশের এলাকা, কোলাঘাট, খড়গপুর, এদিকে বিভিন্ন দক্ষিণ 24 পরগনা, এই বিভিন্ন অংশ, তাছাড়া ঝাড়গ্রামের দিকে কিছুটা, বাঁকুড়া, পুরুলিয়া দিকে বিক্ষিপ্তভাবে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা, সঙ্গে বজ্রপাত থাকতে পারে, এরকম কিন্তু রয়েছে, যেটা বলছিলাম আর কি। সব কিছুই পরিবর্তনশীল, এর থেকে বেশিও হতে পারে, আবার কিছু নাও, আবার অনেক কমে যেতে পারে, কারণ এটি যখন আসবে, এবং দেখুন 11 তারিখ বলেছিলাম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এর প্রভাবে এখন বৃষ্টিপাতটা আস্তে আস্তে কমবে, কিন্তু এই রকম কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে, অর্থাৎ এই যে পশ্চিমাঞ্চলে, এই যে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত এদিকে যেতে পারে, এবং মাঝে মধ্যে অন্যান্য অংশেও বৃষ্টিপাত কিন্তু হতে পারে। এইরকম কিন্তু একটা চিত্র পাওয়া যাচ্ছে এই নিম্নচাপটা আসার ফলে। এবং দেখুন এই যে নিম্নচাপটা দেখতে পাচ্ছেন এখানে, এই যে এটা ঢুকছে আস্তে আস্তে, এবং দেখুন আর অর্থাৎ ভয়ের কোনো কারণ নেই, এটুকু বলতে পারি যে ভয়ের কোনো কারণ নেই। এবারে আস্তে আস্তে যেহেতু শীতকাল পড়তে যাবে, অর্থাৎ তার একটু একটু আমেজ কিন্তু পাবেন। কালকে বৃষ্টিপাত সেরকম দেখা যাচ্ছে না, আজ কোথায় বৃষ্টিপাত আছে চলুন দেখিয়ে দিচ্ছি। 10টা পর্যন্ত চলে এলাম, সকালের দিকে কোথাও কোথাও মেঘলা মেঘলা ভাব থাকতে পারে, অর্থাৎ দক্ষিণবঙ্গে আজ কিন্তু মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে, এবং কোথাও কোথাও এই উপকূলের দিকের বিভিন্ন অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, বা পরের দিকেও হতে পারে। এবারে চলুন একটু উপর থেকে দেখিয়ে দিচ্ছি, যেহেতু বড় বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে দেখা যাচ্ছে না, আজকে হালকা বিক্ষিপ্ত হতে পারে। তো চলুন এই দেখুন 12টা থেকে 1টা এই সময়ের মধ্যে কোথাও কোথাও একটা এই যে লো প্রেশার এরিয়া আবার এখানে পাওয়া যাচ্ছে। এই যে বাংলাদেশের এখানটা একটুখানি বৃষ্টিপাত, ত্রিপুরার দিকে কিন্তু আজ পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা, এবং দক্ষিণ এবং আসামের দিকেও বিক্ষিপ্ত, এবং উত্তরবঙ্গের দিকে কিন্তু কম সম্ভাবনা রয়েছে, রংপুরের দিকে কম সম্ভাবনা, সিলেট, ময়মনসিংহের দিকে কম সম্ভাবনা, কুমিল্লার দিকে কম সম্ভাবনা, ঢাকার দিকে কম সম্ভাবনা। কিন্তু যেটা হচ্ছে এই জায়গাগুলোতে বেশি সম্ভাবনা উত্তর উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, সেখানে কী কী জায়গা হতে পারে এই দেখুন দেখাচ্ছি। কলকাতা, তার আশেপাশের কিছু কিছু এলাকা কম হতে পারে, মানে খুব নয়, হয়তো মেঘলা আকাশ থাকতে পারে, রোদ বেরোবে, সব কিছু হবে, হাওয়া একটু কম থাকতে পারে। এই দেখুন
খড়দা, পানিহাটি, বালি, বেলুড়, এদিকে সিঙ্গুর, তাছাড়া মাসাট, এদিকে কলকাতার দিকে নিউ টাউন, এদিকে দমদমের দিকে 2-1 মিলিমিটার হতে পারে, অথবা ঝিরে বৃষ্টি কোথাও কোথাও ছেড়ে ছেড়ে হতে পারে। বজবজ, এদিকে বারুইপুর, এদিকে এইরকম কিন্তু রয়েছে, অথবা মেঘলা আকাশ থাকতে পারে, এরকম সম্ভাবনা রয়েছে। কাছাড়পাড়া, কল্যাণীর দিকেও কিন্তু কম রয়েছে। নগরকোলার দিকে চাকদা, রানাঘাট, বনগাঁ, চাকদা থেকে বনগাঁ এদিকে 0 থেকে 1 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা, কিন্তু কোনো রকম দেখুন এখানে গ্রিন সিগন্যাল কিন্তু নেই, অর্থাৎ এই যে আরামবাগ, পাবা, জগৎবল্লভপুর এই জায়গাতে, হুগলির এইদিকে খানাকুলের দিকে, এই যে খানাকুল, ঘাটালের দিকে কিছুটা হতে পারে, এই অর্থাৎ চন্দ্রকোনার দিকে 1.9 এরকম দেখাচ্ছে। শালবনী, কেশপুর, কোলাঘাট, এদিকে বাগনান, কোথাও কোথাও মানে কোথাও এই যে পিংলা এইরকম কিন্তু বালি, বেলিয়া এইদিকে রয়েছে, হালকা হালকা করে রয়েছে। খড়গপুরের দিকে 2 মিলিমিটার, মেদিনীপুরের দিকে 3 মিলিমিটার, অর্থাৎ কোথাও একটু হবে, কোথাও একটু কম হবে। এইরকম ঝাড়গ্রামের দিকে 2.7 হতে পারে, এইরকম করে কিন্তু দেখাচ্ছে, অর্থাৎ হালকা বিক্ষিপ্ত। বাঁকুড়া থেকে কিছুটা হতে পারে হালকা, এদিকে পুরুলিয়ার দিকে কিছুটা হতে পারে, বীরভূমের দিকে কিছুটা বিক্ষিপ্ত হতে পারে, মালদার দিকে কিছুটা হতে পারে, এদিকে এদিকে এই যে দেখতে পাচ্ছি ঝাড়গ্রামের দিকে, ঝাড়খণ্ডের দিকে কিছুটা থাকবে, এইরকম রয়েছে। এই সমস্ত অংশে কিছু রয়েছে, বাকি অংশ মোটামুটি একটু ফাঁকা ফাঁকাই রয়েছে কিন্তু, অর্থাৎ আজ সেই রকম বৃষ্টিপাত হবে না। হালকা বিক্ষিপ্ত যদি হয় এই রকমই সম্ভাবনা রয়েছে, অথবা মেঘলা আকাশ, কোথাও কোথাও বিক্ষিপ্ত বজ্রপাত হতে পারে। এবং দেখুন যেটা বলছিলাম যে সন্ধ্যের পর থেকে কিন্তু আকাশ পরিষ্কার হতে পারে, বিকেলের দিক থেকে কোথাও কোথাও হয়তো মেঘলা মেঘলা ভাব ডাকতে পারে, বা ছিটে বৃষ্টি হলেও হতে পারে, আবার নাও হতে পারে। কিন্তু যেটা হচ্ছে আকাশ আস্তে আস্তে ত্রিপুরার দিকেও দেখুন পরিষ্কার, আসামের দিকেও পরিষ্কার রয়েছে, কোথাও কোথাও ছিটে বৃষ্টি হতে পারে, উত্তরবঙ্গের দিকেও পরিষ্কার হচ্ছে। এবং এই রংপুর, কলাই, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল সমস্ত জায়গাতেই মোটামুটি পরিষ্কার। হয়তো এই সুন্দরবন লাগোয়া কিছু অংশে বিক্ষিপ্ত হালকা নামতেও পারে, আবার নাও নামতে পারে, এমন সম্ভাবনা রয়েছে। এবং সন্ধ্যের দিকে দেখুন কী হচ্ছে, একদম পরিষ্কার পরিষ্কার দেখা যাচ্ছে। কিন্তু এই কিছুটা আবার এই জায়গাটা ঢুকছে, হয়তো এই গুয়াহাটির দিকে বা এই হোজাইয়ের দিকে একটুখানি টুকটাক হতে পারে। রাতের দিকে দেখুন কোথায় হচ্ছে, রাতের দিকে আবার এই জায়গাটাতে বৃষ্টিপাত নামতে পারে। আসামের এখানে দেখুন এই যে হোজাই, নাগাঁও এই অংশটাতে একটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত নামতে পারে। বাকি কিন্তু উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, দার্জিলিং, কালিম্পং সমস্ত জায়গা ফাঁকা। রংপুর, কলাই, ময়মনসিংহ, বগুড়া সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। হয়তো মালদা, রাজশাহী, এদিকে মুর্শিদাবাদ, নদিয়া, তারপরে বীরভূম, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম সমস্ত জায়গায় কিন্তু পরিষ্কার। এবং দেখুন গভীর রাতের দিকে কি বৃষ্টিপাত থাকবে, গভীর রাতের দিকেও কিন্তু বৃষ্টিপাত সেরকম কিছু থাকছে না, কোথাও নেই। এই উপকূলের দিকে সকালের দিকে হয়তো যে একটা হালকা মেঘ ভাব থাকতে পারে। আগামীকাল কি বৃষ্টিপাত হবে একটু দেখিয়ে দিচ্ছি। সকাল দুপুর পর্যন্ত আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে এখনও দেখা যাচ্ছে না। 10টার দিকে 12টার দিকে একটু আবার কোথাও মেঘ ভাব থাকতে পারে, বা এই আসামের দিকে কোথাও কোথাও ছিটে বৃষ্টি হতে পারে। বাকি অংশে মোটামুটি হয় আংশিক মেঘলা আকাশ বা রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। এবং দুপুরের দিকে আবার কোথাও কোথাও টুকটাক বৃষ্টিপাত হতে পারে। আগামীকালকের আবার আপডেট আসবে, তখন দেখিয়ে দেবো। সন্ধ্যেবেলাতেও আপডেট আসবে, তো রাতের আপডেট আবার দেখাবো কোথায় কী পরিবর্তন হচ্ছে। ভালো থাকবেন, পরবর্তী আপডেটে দেখা হচ্ছে। আশা করি এগুলো আমাদের কাজে লাগছে। ধন্যবাদ।